পেজের সেটিংস করতে হলে প্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার প্রোফাইলে এই যে 3 ডট আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার যে ফেসবুকের পেজের সেটিংসটা করতে যাচ্ছেন সেই পেজ আপনাকে চলে যেতে হবে। পেজে আসার পরে এখান থেকে আমাদের চলে যেতে হবে এই যে সেটিংসটা আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনের উপর ক্লিক করতে হবে। তো এখানে প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি পেজ সেটিংস। এবার আসা যাক ফেসবুক পেজ সেটিংসের ক্ষেত্রে। আচ্ছা, এবং পুশ নোটিফিকেশন, ফেসবুকের তরফ থেকে যে নোটিফিকেশনগুলো আসে ওগুলো আসলে কিভাবে থ্রু হয়, যেমন এখানে দেখুন বেশ কয়েকটা অপশন রয়েছে। আমি আমার নোটিফিকেশনগুলো বাই ডিফল্ট অফ করে দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন রয়েছে, ভাইব্রেট, ফোন এলইডি, সাউন্ড, এরপর হচ্ছে ফেসবুকের যে টোন রয়েছে সেই টোনটা, সেগুলো। তো আসলে তারা কিভাবে আপনার তাদের নোটিফিকেশনগুলো থ্রু করাবে, যেমন ভাইব্রেট অন করা আছে, ভাইব্রেটটা যদি অফ করে দিই, ফেসবুকের তরফ থেকে যদি কোনো নোটিফিকেশন আসে ভাইব্রেটটা কিন্তু অন হবে না।